আসসালামু আলাইকুম এভরিওয়ান। জুয়েল চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন ও শুভেচ্ছা। আজ আপনাদের মাঝে একটি নতুন ভিডিও নিয়ে আলোচনা করব। ভিডিওটি হলো কাশি ও ঠান্ডার জন্য হোমিওপ্যাথিক মেডিসিন। দেখেন এভরিওয়ান, এটি একটি ইম্পর্টেন্ট একটি রোগ। আমাদের মানবদেহে কাশি এবং ঠান্ডা বিভিন্ন কারণে আমাদের মাঝে লেগে যেতে পারে। এর মধ্যে কিছু উল্লেখযোগ্য কারণ হলো, আমরা যদি অত্যধিক পরিমাণে ঠান্ডা জাতীয় খাবার খাই, কিংবা যদি আমাদের ঘন ঘন যদি আমরা পানিতে নেমে কাজ করি, এবং যদি অত্যাধিক পরিমাণে আমাদের উপজিহ্বা বৃদ্ধি পায়, এর ফলে আমাদের মাঝে কাশি এবং ঠান্ডা রোগটি দেখা দিতে পারে। কাশি নিজে কোনো রোগ নয়, ইহা অন্য রোগের উপসর্গ মাত্র। সো এভরিওয়ান, এই রোগটি আমাদের মাঝে হলে আমরা হোমিওপ্যাথিতে যে মেডিসিন খাবো তা হলো, এই রোগ আক্রান্ত ব্যক্তিটি যদি প্রবল কাশি থাকে এবং ঠান্ডা লাগার ফলে যদি প্রচুর কাশি আসে এবং কাশতে কাশতে দুর্বলতা ভাব হয় এবং কাশির সাথে হালকা যদি শ্লেষ্মা উঠে, এক্ষেত্রে আমরা যে ওষুধটি সেবন করতে পারি সেটা হলো কেলোহাইড্রো 30। আমরা 2 ফোঁটা করে সকাল এবং বিকাল 2 বার খেতে পারি। এছাড়া যদি আমাদের মাঝে যদি প্রবল যদি ভয়ঙ্কর ধরনের কাশি থাকে এবং কাশির জন্য আমরা রাতে যদি ঘুমাতে না পারি, এক্ষেত্রে আমরা যে ওষুধটি সেবন করতে পারি সেটা হলো সেনগোরিয়া ক্যান 30। আমরা 2 ফোঁটা করে সকাল এবং বিকাল 2 বার খেতে পারি। এছাড়া যদি আমাদের মাঝে যদি ঠান্ডা লাগে এবং প্রচুর কাশি আসে এবং কাশতে কাশতে আমাদের চোখ মুখ লাল বর্ণ ধারণ হয়, এই ক্ষেত্রেও আমরা যে ওষুধটি সেবন করব সেটা হলো বেলাডোনা 30। আমরা 2 ফোঁটা করে সকাল এবং বিকাল 2 বার সেবন করতে পারি। এবং পাশাপাশি আমাদের বায়োকেমিক যে হোমিওপ্যাথি বড়ি সেটা খেতে পারি, যেমন ফেরামফস 6-এর 4টি করে চিবিয়ে আমরা হালকা গরম পানির সহ সকাল এবং বিকাল 2 বার সেবন করতে পারি। এতে করে আমাদের মাঝে যে এবং কাশি এবং ঠান্ডা তা আস্তে আস্তে দূর হয়ে যাবে এবং আমাদের মাঝে সুস্থবোধতা ফিরে আসবে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।